আমার হোম রিলস চ্যানেলে সবাইকে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন রেসিপির সাথে চলে এসেছি। ডিম আমরা ছোট বড় সকলেই খুব ভালোবাসি। তো আজকে আমি স্টিম কেক রেসিপি বানিয়েছি, চলো দেখে নেওয়া যাক। যেমন দেখতে হয় তেমন কিন্তু খেতেও দুর্দান্ত হয়, আর গেস্ট আসলে গেস্টকে কিন্তু সার্ভ করে দিতেও খুব ভালো লাগে। এখানে উপকরণের মধ্যে নিয়েছি কুচনো পেঁয়াজ, ক্যাপসিকাম, কুচনো গাজর, কুচনো বিনস আর টমেটো। আর স্পাইসির মধ্যে আছে পেঁয়াজ রসুন পেস্ট, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, অরিগ্যান, আর মেইন উপকরণ হচ্ছে ডিম। নিয়ে নিয়েছি দুটো স্টিলের বাটি। বাটিতে অল্প একটু রিফাইন তেল দিয়ে পুরো বাটিটাকে আমি গ্রিস করে নিয়েছি। এবার বাটির মধ্যে দুটো ডিম দুটো বাটিতে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য নুন, এক চিমটি গোলমরিচের গুঁড়ো, এক চিমটি চাট মশলা, দিয়ে দিচ্ছি অরিগ্যান। তাহলে খুব সুন্দর একটি ফ্লেভার হয়। এবার গ্যাস ওভেনের উপরে কড়াইতে জল দিয়ে মাঝখানে একটি স্ট্যান্ড দিয়ে দুদিকে দুটো বাটি আমি বসিয়ে দিয়েছি, লিড দিয়ে দিয়েছি। 20 মিনিট পর বেশ সুন্দর কিন্তু ডিমটা ফুলে উঠেছে। গ্যাসটা অফ করে বাটিটা আমি নামিয়ে রাখছি যাতে ভেতরে ডিমটা ঠান্ডা হয়ে যায়, তাহলে ডিমোল করতে সুবিধা হবে। দেখো ডিমটা বেশ সুন্দর ফ্লপি হয়েছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল, তাতে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা আমি বেরেস্তা করে নিচ্ছি। এবার একটু লিডটা লাগিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজগুলো সফট হয়ে যায়। নাড়াচাড়া করে পেঁয়াজের বেরেস্তা একদম রেডি হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে পেঁয়াজের বেরেস্তাগুলো উঠিয়ে নিচ্ছি একটি প্লেটে। লিড উঠিয়ে পেঁয়াজগুলোকে একটু কড়া করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য নুন আর সামান্য হলুদ। পেঁয়াজের বেরেস্তা একদম রেডি হয়ে গেছে। আর সেই তেলেই যে ডিমটা আমি বানিয়েছিলাম বাটির মধ্যে, সেটা আমি ডিমোল করে এখানে ফ্রাই করে নিচ্ছি। ডিমটাও কিন্তু হালকা ফ্রাই করতে হবে। ডিম দুটো একটু শ্যালো ফ্রাই করে নিয়েছি। এবার ডিম দুটোকে আমি উঠিয়ে নিয়েছি একটি প্লেটে। আর সেই তেলেই দিয়ে দিয়েছি গাজর আর বিনস, যেটা আমি কুচি করে রেখেছিলাম। গাজর আর বিনস যখন হালকা নাড়াচাড়া করে নিয়েছি, দেখেছি যখন একটু সফট হয়ে গেছে, তখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুনের বাটা। এবার পেঁয়াজ রসুন বাটার সাথে ভেজিটেবলগুলো মিক্সড করে নিচ্ছি। ভালো করে মিক্সড করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটোর টুকরো। এখানে আমি একটি টমেটো ইউজ করেছি। এবার আমি লিড লাগিয়ে দিচ্ছি সম্পূর্ণ সবজি সহ মশলাটা যাতে সফট হয়ে যায়। এবার ভালো করে মিক্সড করে নিয়ে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, 2 স্পুন ধনের গুঁড়ো,
আর দিয়ে দিচ্ছি 2 স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার স্পাইসিগুলো ভেজিটেবলের সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2টো কাঁচা লঙ্কা কুচি করে। টেস্ট ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি। মশলার থেকে যখন তেল ছাড়তে শুরু করেছে সেই সময় দিয়ে দিচ্ছি ঈষৎ উষ্ণ গরম জল। গরম জল ইউজ করলে সবজির স্বাদটা খোলে। গরম জল দেওয়ার পর ভালো করে মিক্সড করে নিয়ে এইবার আমি লিডটা লাগিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য, যাতে সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এই সময় দিয়ে দিচ্ছি কয়েক টুকরা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা লাস্টে ইউজ করলে ক্যাপসিকামের যে একটা খুব সুন্দর গন্ধ সেটা থেকে যায়। এবার 2 মিনিটের জন্য লিডটা লাগিয়ে দিচ্ছি। এবার গ্রেভিটা আমার মোটামুটি শুকিয়ে এসছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি ডিমের কেক 2টো। আমি সবজি দিয়ে রান্না করেছি, সবজি ছাড়াও কিন্তু শুধুমাত্র ডিম দিয়েও কিন্তু রান্না করা যায়। পেঁয়াজ রসুন বাটা দিয়ে ডিম দিয়েও কিন্তু অসাধারণ লাগে। দিয়ে দিচ্ছি 1 স্পুন গরম মশলা। এবার 2 মিনিটের মতন হাই ফ্লেমে ফুটিয়ে আমি গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। ডিমের এই কেক রেসিপিটা নান, পরোটা, রুটি, লুচি, রাইস, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথে আমরা খেতে পারি। আর একটা প্লেটের মধ্যে এবার সার্ভ করে নেব। খেতে কিন্তু অসাধারণ হয়। আজকে আমার এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবে। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে আজ এসেছো, প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিও। তাহলে আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। তবে শীতের দিন তাই আমি একটু সবজি দিয়ে করেছি, সেটা কিন্তু আরেক রকম স্বাদ হয়। বলতে পারো একটি হেলদি ডিশ হয়ে যায়। এক তো ডিম, তার মধ্যে পড়েছে গাজর আর বিনস, তাহলে হলো না একটা হেলদি ডিশ। এবার মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত মশলার থেকে তেল বেরোয়